হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের সামনে তুলে ধরতে লেয়ার মুরগির চুনা পায়খানা ও সবুজ পায়খানা কেন করে ও কী জন্য হয় সেগুলো আজকে আমি আপনাদের সামনে তুলে ধরবো। আর চুনা পায়খানার জন্য আপনারা কী ওষুধ চালাবেন সেগুলো আজকে আমি আপনাদেরকে দেখাই দিব। আর ভিডিওটি না টেনে একটু পুরো দেখার জন্য চেষ্টা করবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন যেন পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের সামনে পৌঁছে যায়। আসুন আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। মুরগির চুনা পায়খানা হওয়ার কারণ হচ্ছে, মুরগির চুনা পায়খানা কেন করে এটার একমাত্র কারণ হচ্ছে আপনার যখন লিটার একটু বেশি নষ্ট হয়ে যায়, মানে ভিজে যায়, সেটার জন্য মনে করেন মুরগির একটু ওই লিটারের ময়লা আবর্জনাগুলো একটু খেয়ে থাকে, সেটার জন্য আপনার ওই মুরগির মধ্যে একটু দুর্বলতা কাজ করে, সেটার জন্য আপনার মুরগি খাবার কম খায়। তারপর আপনার মুরগির চুনা পায়খানা অনেক সময় দেখা যায় চুনা পায়খানা করতেছে, আবার সবুজ পায়খানা করতেছে, আবার অনেক সময় দেখা যায় স্যাফের মতো পায়খানা করে। সেটা দেখার সাথে সাথে আপনারা বুঝে নেবেন যে আপনার মুরগির লিটারের সমস্যা আছে, সেটার জন্য মানে অ্যামোনিয়া গ্যাসটা বেশি হয়ে গেছে। ওই অ্যামোনিয়া গ্যাসটা আপনার থেকে দূর করতে হলে আপনার মুরগির লিটারগুলো একটু পরিষ্কার করে ফেলতে হবে। এই পরিষ্কার করলে আপনার মুরগি মোটামুটি সুস্থ হয়ে যাবে। আর মুরগি সুস্থ হওয়ার আর কিছু ওষুধ চালাতে হবে। কী ওষুধ চালাবেন সেটা আমি আপনাকে বলতেছি। এই ওষুধটা হচ্ছে আসলে অনেক একটি ভালো ওষুধ। এটা মুরগির সবুজ পায়খানা, তারপর চুনা পায়খানা, যেসব মানে অন্য রকমের পায়খানা করে সবগুলো একটু কার্যকারিতা করে এই ওষুধটা খাওয়াইলে। সেটার জন্য আপনারা এই ওষুধটা চালানোর জন্য চেষ্টা করবেন। আসলে সচরাচর প্রত্যেক খামারই এই ওষুধটা ব্যবহার করে থাকে। এই ওষুধটা হচ্ছে আসলে রাইনামাইসিন। এই রাইনামাইসিন ওষুধটা আসলে অনেক একটি ভালো, আপনারা এটা চালানোর জন্য চেষ্টা করবেন। এই ওষুধটি রাইনামাইসিন, সবুজ পায়খানা, তারপর কালো পায়খানা, তারপর আপনার স্যাবের মতো পায়খানা, তারপর আরও চুনা পায়খানা, এগুলো সব কাজ করে রাইনামাইসিন। মানে আপনার এখানে দেওয়া আছে মানে দৈহিক 120 গ্রাম। অত এগুলো খাবারের সাথেও মিক্স করে খাওয়াইতে পারবেন অথবা পানির সাথেও দিতে পারবেন। এতে 1 গ্রাম প্রতি কলোনিতে অথবা সাধারণ প্রতি মানে 4 থেকে 5 দিন পর 3 বার প্রয়োগ করতে হয়। এটা আপনি কি করতে পারবেন। আর এটা আপনি দিবেন যে, আমি আপনাকে বলতেছি, এটা 1 মিলি সমান 1 গ্রাম করে 1 লিটার করে চলাইতে হবে। মানে 1 মিলি পাউডার মানে 1 গ্রাম সমান 1 লিটার পানিতে দিতে হবে। এটা 1 গ্রাম সমান 1 লিটার পানিতে খাওয়াবেন। পরপর 4 থেকে 5 দিন অথবা 3 থেকে 5 দিন খাওয়াইলেও সমস্যা নাই সেটা। আর এটার মাত্র দাম হচ্ছে যে আপনার 80 টাকা নেবে। এটা হচ্ছে এমআরপি হচ্ছে 87 টাকা। এটা আপনাদের থেকে 80 টাকা নেবে অথবা আরও একটু বেশি নিতে পারে। সেটার জন্য আপনারা একটু যাচাই বাছাই করে নেবেন যেন আপনাদের থেকে বেশি নিতে না পারে সেটা। তার সাথে রাইনামাইসিন ওষুধের সাথে একটা হালকা একটা মানে কিডনি লিভার এরকম কাজ করে যায়, কিডনি লিভারের কাজ করে যায়, সেরকম হজম শক্তি বাড়ানোর জন্য এটার জন্য একটা ওষুধ চালাবেন, হজমের ওষুধ। এটা আমি যে জিনিসটা চালাই সেটা হচ্ছে আপনার বিয়াহেপা। বিয়াহেপা ওষুধটা হজম মানে কিডনি লিভারের কাজ দুটোটাই করে। এটা চালানোর জন্য চেষ্টা করবেন। এখানে যেমন ধর এখানে লেখা আছে তো লিভার কিডনি এগুলো সবগুলো কাজ করে। তারপর বেল অফ পোলট্রি অ্যান্ড অ্যানিমালস বিয়াহেপা হেল্পস আই ইমপ্রুভ, এখানে অনেক কাজ করে। এটা অ্যামাইনো অ্যাসিড, আবার ভিটামিন, তারপর বিয়াহেপা এটা অনেক কাজ আছে। এখানে দেওয়া আছে ভিটামিন B5 অথবা ভিটামিন PP, লাইসিন ও এক্সিটি ও মিথাইনিন, তারপর এটিস এক্সট্রা ও এখানে অনেক কিছু দেওয়া আছে। এগুলো চালানোর চেষ্টা করবেন। আপনার 450 টাকার মতো নিবে। এটা 450 টাকা না হলে 420 টাকা সেভাবে নিবে। আপনারা একটু এটাও খেয়াল করে নেবেন এই বিয়াহেপাটা। আর এটার সাথে 2টা ওষুধের সাথে একটা ভিটামিন চালাবেন। এই ভিটামিনটা আমি তার আগে একটা ভিডিও দিয়েছিলাম, ওই ভিডিওর মধ্যে দেওয়া হয়েছিল ভিটামিন। এটাও চালানোর জন্য চেষ্টা করবেন। এটা একটা ভালো ভিটামিন, সেটার জন্য আমি বারবার ধরে চলাই। এটা হচ্ছে আপনার রেনাজাস্টের কথা তো আমি আগেও বলছিলাম। এই রেনাজাস্ট ভিটামিনটা চালানোর জন্য চেষ্টা করবেন। আর এটার দাম একটা সাশ্রয় আছে। এটা হচ্ছে 550 টাকা নিবে আপনাদের থেকে, 550 টাকা। এটা 1 মিলি 1 লিটার চলমান দিতে হবে মানে পানিতে। 1 গ্রাম মানে 1 গ্রাম সমান 1 লিটার পানিতে দিতে হবে। এটার সাথে আপনারা এই দুটোর ওষুধের সাথে এটা চালাবেন ভিটামিনটা। যেহেতু ব্রয়লার মুরগি, লেয়ার মুরগি, সোনানো মুরগি, প্রত্যেকটা মুরগির মানে যে সবগুলো আছে ফার্ম মুরগি, যত মুরগি থাকুক না কেন প্রত্যেকটা মুরগির সাথে আপনারা এই রাইনামাইসিন এই ওষুধগুলো চালাতে পারবেন, কোনো সমস্যা নেই। চুনা পায়খানার জন্য এমনি সবসময় মানুষ যারা পোলট্রি খামারি করে তারা সবসময় রাইনামাইসিন ওষুধটা চালায়। সেটার জন্য আপনারা সেটা চালালে আপনাদের মুরগি মোটামুটি 3-4 দিনের ভিতরে ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবে।
আর মুরগির লিটারগুলো একটু ঘন ঘন পরিষ্কার করার চেষ্টা করবেন, যেহেতু শুকনা থাকে। আর এখন শীতকাল চলে যাচ্ছে, শীতকাল চলে যাওয়ার কারণে একটু অনেক সময় দেখা যাবে রোগ ব্যাধি একটু দেখা দেয় এখন। সেটার জন্য আপনারা একটু দেখে শুনে মুরগি রাখবেন, দেখবেন যে আপনাদের মুরগি মোটামুটি সুস্থ থাকবে। আর এখন যেহেতু রাত্রে এখন পর্দা পুরোপুরি বিকালে ফেলে দিবেন না, এখন পর্দা ফেলবেন যে আপনারা রাত্রে 7টা অথবা 8টা করে যখন দেখবেন যে কুয়াশা বেড়ে গেছে, তখন কুয়াশা দেখলে তারপর আপনারা পর্দা ফেলে দিবেন। কারণ কুয়াশা অনেক সময় দেখা যায় রাত্রে 9টা 10টার দিকে কুয়াশা শুরু হয়, বেশি কুয়াশা পড়ে সেটার জন্য। আর এই টাইমের মধ্যে একটু মুরগির অনেক সময় সমস্যা দেখা যায়, সেজন্য আমরা একটু বি কেয়ারফুলভাবে থাকবেন, মুরগি সবসময় দেখাশোনা করার জন্য চেষ্টা করবেন। আর আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক কমেন্ট শেয়ার করবেন। আর কোনো কিছু জানার থাকলে কমেন্ট বক্সের মধ্যে জানিয়ে দিবেন, পরবর্তী ভিডিও করার জন্য চেষ্টা করব। আর আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দিবেন যেন পরবর্তী ভিডিওগুলো দেখতে পারেন, সেটার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।